হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মANISHa'Z। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি এখন আছি পালকের সাথে। দুত্তু এখন নতুন নতুন জিনিস শিখছে, মানে কি যে শিখছে তোমাদের বলে বোঝানো যাবে না। মানে খালি বিছানার মধ্যে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, ওলট পালট। ওকে এক সেকেন্ডের জন্য আমি রেখে কোথাও যেতে পারি না। বালিশ দিয়ে দেখো পেছন দিকে যাচ্ছে, দেখো। মানে ওকে একদিকে রাখবা তুমি, উত্তর পশ্চিম, পশ্চিম দক্ষিণ, দক্ষিণ পূর্ব, কোন দিক দিয়ে যে ও উল্টে পাল্টে যাবে সেটা ভাবা, মানে তুমি ভাবতেও পারবো না। দেখো আবার শুনছে, আবার জিব্বার করে, আবার জিব্বার করে, আবার শুনছে। দুট্টু বলি হাই বলে দাও তো, একটা হাই বলে দাও ওটা। তো এখন আমরা বোর হচ্ছিলাম। আমি অনেক দিন ধরে আসলে একটা অনেক কন্টেন্টই ভাবছি করব শ্যুট, কিন্তু আমার সময় হয়ে উঠছে না, টাইমটাকে আমি অ্যাডজাস্ট করতে পারছি না, শরীরও একটু খারাপ ছিল। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি নতুন মেকআপের কিছু জিনিস আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, প্লাস কিছু টিউটোরিয়াল আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, বা তোমাদের জন্য অনেক কিছু ভাবছি। যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো আমার লাইফ আপডেট, প্লাস হলো তোমার আমার মেকআপের কিছু জিনিস, কিন্তু অনেক কিছু ভাবছি, সেগুলো করা হচ্ছে না, করব আস্তে আস্তে। তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। এখন ভাবছিলাম যে কি করব, কিছু ভালো লাগছে না, বসে আছি ঘরে। ওর বাবা দোকানে গেছে, তো আমি ওকে নিয়ে, ওর সেরেলাক খাওয়া হয়ে গেছে, এখন আমি ওকে নিয়ে বসে আছি, ওর সাথেই খেলছি, গল্প করছি, আড্ডা করছি ও আর আমি, আমার মেয়ে আর আমি। তো এই করতে করতে বাবা চলে আসবে এখনই দোকান বন্ধ করে। তো আমি একটা শ্যুট ভাবছি করব তারপরে। তো যাই হোক, এখন আপাতত আমি কি করব কি না করব কোনো কাজ ছিল না। 1 নম্বর, 2 নম্বর ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, একটু আড্ডা মারি, একটু কিছু শেয়ার করি, মনের কথা ভালো লাগবে। আর ওকে দেখো তোমরা, ও চুপচাপ আমাকে দেখতেছিল যে আমি তোমাদের সাথে কথা বলছি, সেটা এই যে দেখো। মামা একটু বলে দাও তো, তোমরা সবাই কেমন আছো গো? নীলা, তোমরা কেমন আছো গো? দিদিরা বলে দাও। একটু হাঁচি দাও তো মা, একটু হাঁচি দাও তো মা, একটু সুন্দর করে হাঁচো না। হা হা হা, হ্যাঁ লে বাবা। তো দেখতেই পারলা, ওকে বললে ও সুন্দর করে হেসে দিল তোমাদের জন্য। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আমার সাথে জয়েন করছো, নতুন আমাকে দেখছো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছো তাদেরকে অনেক ধন্যবাদ। কি হ্যাঁ, একটু কথা বলে দাও মানিদের সাথে, একটু মিমিদের সাথে একটু কথা বলে দাও। হ্যাঁ, কথা বলে, দিদি কথা বলা, আপু কথা বলা। কি কি হ্যাঁ, দেখতেই পাচ্ছ খেলছে। যখনই ফোন কাছে নিয়ে যাই, তখন মানে যখনই ক্যামেরা কাছে নিয়ে যাই, তখনই ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে হাসে। আমি কথা বলতে বললে হাসবে, কিন্তু কথা বলে না। এমনি তোমাদেরকে শর্টস দেখিয়েছিলাম না, ও কথা বলার চেষ্টা করে প্রচুর, কিন্তু যখনই ফোনটাকে কাছে নিয়ে যাবো তখন আর কোনো কথা বলে না। আর ওর বাবা এখনই চলে আসবে, তো চলো তারপরে কি করছি আমরা একসাথে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে ব্লগটা তো আমি স্টার্ট করলাম সন্ধ্যা থেকে, সন্ধ্যারও পর থেকে। সন্ধ্যা টন্ধা দেওয়া আমার কমপ্লিট। এখন ওর খিচুড়িটা একটু বসাবো, তারপরে ওর বাবা আসুক, তারপরেই বসাতে পারবো, কারণ এখন ওকে একা রেখে যাওয়াটা খুব মুশকিল। বালিশ আমি দিয়ে ঘিরে দিই, কিন্তু তাও ও মানে বালিশের ওপরেও অনেক সময় মানে এখন এতটা হাত উপরে উঠিয়ে দেয়। এই যে এখন আমি পালক রানীকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। আমরা এখন একটু আয়নার সামনে দাঁড়াইছি, আমরা একটু আয়নার সামনে দাঁড়াইছি। দেখো পালককে কিভাবে দেখছে, দেখছো তোমরা কিভাবে তাকায় তাকায় দেখছে ক্যামেরার দিকে। ওর বাবা দোকান বন্ধ করছে, বাবার মানে স্টাফরা, বাবা আসছে, আমি দেখলাম সিসিটিভিতে। তো চলো তারপরে খিচুড়ি বসাবো, ওটা তোমাদের সাথে শেয়ার করবো। আরেকটা আলাদা অন্য ব্লগে তোমাদের ওর ফ্রুট সব শেয়ার করবো।
এই যে বিল্লু এসেছে, আমি ব্লগ বানাচ্ছি, বোর হচ্ছিলাম ব্লগ বানাচ্ছি। তুমি কি চিকেনটা এমনি নিয়ে আসছো? বানাবা? এখানে বানাবা? বাহ, তাহলে তোমাদের সাথে একটা নতুন জিনিসও শেয়ার করবো। চিকেন চিকেন বানাবে বিল্লু আজকে এখানে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা অন্যরকম রেসিপি না? কি কি ভাই আছে তো বাড়িতে? কাসুরি মেথি আছে তো। এই যে দেখো আরেকজনের এক্সাইটমেন্ট দেখো কাকাইকে দেখে। হাসি কি? চলে আসছে দোকান বন্ধ করে বাবা। বাহ, খাও মন দিয়ে খাও। রান্না করছে একজন, নাড়াচ্ছে একজন। বিল্লু কোথায় গেল? ওকে খাওয়াবো, ওর বাবা খাওয়াবে হয়তো, ওর বাবাই ওকে খাওয়ায়, কিন্তু খাবারটা রেডি করি। রেডি হয়ে গেছে, সিটি প্রেশারের কমপ্লিট, এখন চাটকা চিটকি হবে, তারপর ওকে খাওয়ানো হবে। এই যে বাবার সাথে কি করছো তুমি? হ্যাঁ, টিভি দেখছো? দেখছো? এই দেখো টিভি দেখছে, টিভি। পালকের সরঞ্জাম, খাবার রেডি করবো। পালক এখন খাচ্ছে, ডিনার করছে। হ্যাঁ, কেমন হয়েছে? মা রান্না করছে, টেস্টি হয়েছে? টেস্টি টেস্টি, বাবা খাওয়া দিচ্ছে, কি মজা। হ্যাঁ, টেস্টি হয়েছে? হয়েছে মামা? বলে দাও, তো বলে দাও, টেস্টি হয়েছে? হয়েছে? হ্যাঁ, পালক শুয়ে পড়ছে ওর বাবার সাথে, বাবা বিছানা করে দিচ্ছে। এখন দেখো রাত্রি হলে ওর খেলা শুরু, কিন্তু বেশি জ্বালায় না, ও 12টার মধ্যে ঘুমিয়ে পড়বে। রাত হলে ওর হাসি কথা। মাম্মা এই যে, এই যে, এই যে বাবার সাথে খেলছে। আচ্ছা, তোমরা টাটা করে দাও, গুড নাইট করে দাও। গুড নাইট। বিল্লু খাবার খেয়েছিল না, ও হলো নিয়ে চলে গেছে চিকেন, আর আমাদের দুপুরে একটু খাবার ছিল, ওটা চিকেন দিয়ে আমরা ডিনার করে নিয়েছি। পালকের খাবার তো আগেই হয়ে গেছিলো,
তো আর বাকি যাবতীয় ঘরের কাজকর্ম যতটুকু করার আমি করে নিয়েছি। ওর বাবা বিছানা করেছে, শুয়ে পড়ছে, দেখতেই পারলে পালক আর ওর বাবা শুয়ে পড়েছে। এখন আমি শুতে যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো এরপরে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো, আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।